দুটো চিকেন রোল। কোয়ালি সিনিয়া একটা দুটো দিলাম। আগে 30 টাকা দাও রিকশা ভাড়া ভাই আপনি আবার কি করেন করেন না ভাই পাইছেন 30 টাকা 10 টাকা আপনার 20 টাকা আপনার ক্লিয়ার আর বাকি 100 দিছে দিব তাই একটু দাঁড়ান মজা লাগে আর টাকা দিছেন আগে দিতে সেটা এমন ভাই জানি গুলো কাস্টমারের সামনে মজা লাগলো খারাপ কাস্টমার কি দেবো জানো 100 বছর 240 টাকা টাকা খুব খারাপ জিনিস 1 টাকার লেগে বাপের লোকে পোলার ব্যাগ রয় আর একটা পুরো টাকা Hey there. Subscribe to my channel. And also press this bell icon.